মাশাআল্লাহ, খুবই সুন্দর ব্রাহ্মা ক্রস একটি গরু বুদ্ধু ক্যাটেল ফার্মে রয়েছে, দেখার মতো। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। মাশাআল্লাহ, ব্রাহ্মা ক্রস সুন্দর একটি গরু বুদ্ধু ক্যাটেল ফার্ম, 6 দাঁত গরুটা সেই। এটা কি সোল্ড আউট না আছে? না না, এটা আছে এখন। মাশাআল্লাহ ভাই, চোলটা দেখছেন? চোলটা এইখান থেকে দেখেন, এইখান থেকে দেখেন, মাথা নষ্ট ভাই। উফ ভাই, এই জায়গার জব হয়ে গেছে মানুষের দেখানো। মাইনছে মুখে মুখে ব্রাহ্মা। মাশাআল্লাহ, দমন করতেছে না এটারে ভাই একটা মালা পরা এমনি ছাড়লে মারাত্মক। ভাই এটা কি হাটে নিবেন? এটা হাটে দাম করবো না, দাদা বুঝবো না। না না, কথা চলছে। খুবই সুন্দর একটি গরু মাশাআল্লাহ। জাবর কাটতে হবে না, সাউন্ড লাগছে। এইখান দিয়ে